এসওজি ও প্রধাননগর থানার পুলিশের যৌথ অভিযানে শিলিগুড়িতে উদ্ধার লক্ষাধিক টাকার কাফ সিরাপ। ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের নাম দুলাল চৌধুরী এবং দিলীপ দাস। ধৃতরা ইসলামপুরের বাসিন্দা। বুধবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় অভিযান চালায় এসওজি এবং প্রধাননগর থানার পুলিশ। সেখানে বিদ্যুৎ দপ্তরে বোর্ড লাগানো একটি 4 চাকা গাড়ি আটক করে পুলিশ। গাড়িটিতে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করে পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য 5 লক্ষ টাকা। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হবে। पचास हजार लोगों को अपनी मंजिल से है जोड़ा और नई उत्साह के साथ आए हैं फिर से थामने आपका हाथ। श्री शांति होंडा।